তোমার উপরে দাও, আমি তো তুমি ভিজতেছো তো। হ্যালো, আসসালামু আলাইকুম, ইটস মি শ্রাবণ স্নেহা। ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ব্লগ। তো আজকে ছাতা নিয়ে বের হয়ে পড়েছি, বৃষ্টি, ঝিরঝির বৃষ্টি। তো অলরেডি রেডি হয়েছি, বের হব এই সময় বৃষ্টি, তো সেজন্য তো আর আমাদের বের হওয়া থেমে থাকবে না। আর বৃষ্টি তো আমার এমনিতেই অনেক পছন্দ, আর বৃষ্টিতে বের হওয়া তো আরও ভালো লাগা কাজ করবে। সো ইয়া, ছাতা নিয়ে বের হয়েছি কেন বলেন তো? সুমন ভাই বলেন তো। বৃষ্টি পড়ছে তাই? নো, ও সবসময় ইত্রামি করে। সো আজকে বের হয়েছি। লাস্ট টাইম আমরা অলরেডি আমাদের নতুন অতিথির জন্য মানে ফার্স্ট শপিং করেছি। সো আজকে আবার যাচ্ছি, কারণ অল্প কিছু তো না, অনেক কিছুই লাগবে। সো যেগুলো আমরা শপে যেয়ে কিনতে পারবো ওগুলো এখন যখন সময় পাচ্ছি কিনে রাখছি, আর যা যা অনলাইন অর্ডার করতে হবে তা তো অনলাইনে অর্ডার করে দেবো। সো ইয়া, আজকে যেহেতু সুমন একটু ফ্রি আছে, আজকে আবার সিটি সেন্টার যাচ্ছি আমাদের নতুন অতিথির জন্য কেনাকাটা করতে। সো চলুন যাই, আজকে জন্য কিছু কেনাকাটি করি। সো চলুন আজকে ব্লগটা শুরু করি, আর কি কি করছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। সো চলুন আজকে একটা বৃষ্টিময় শপিং ব্লগ হয়ে যাক। ভিজে যাইতেছি, ছাতা ক্লোজ করো। আমরা বাসে উঠে গিয়েছি, আজকে সারাদিনের জন্য টিকিট করা। সো আজকে সারাদিন ঘোরাফেরা হবে, শপিং হবে, আর বৃষ্টি এনজয় করা হবে। আমার এরকম ওয়েদার অনেক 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 ভালো লাগে। ছাতাটা হাতে রেখো, নাহলে ভুলে যাবা। হ্যাঁ, সো বেবির পাপা যখনই সময় পায় তখনই শপিংয়ে বের হয়ে যায়। সো এতদিন নিজেদের জন্য শপিং করতাম, আর এখন সব প্ল্যান হচ্ছে বেবির জন্য। আমি মোটেই গেছি না, মোটেই গেছি না বলেন তো। আমি নিজেই নিজের চেঞ্জ দেখতে পাচ্ছি যে না, একটু গুলুগুলু লাগতেছে। বৃষ্টিময় দিনে সিটি সেন্টার ঘোরাঘুরি হচ্ছে। সো আমরা পৌঁছেও গিয়েছি। এখন আজকে যেদিক দুইজন যায়, দুইজন খালি ঘুরবো আর শপিং করবো। চলুন। তোমার উপরে দাও, আমি তো তুমি ভিজতেছো তো। তো যেহেতু আমরা রোড ক্রস করে ফেলেছি, সো আমরা আগে বইকোটে যাচ্ছি। বইকোটে স্টোর করার মতো অনেক অনেক কিছু আছে। তো আমরা চাচ্ছিলাম যে বাবুর জিনিসপত্র, এক্সেসরিজ রাখার জন্য, স্টোর করার জন্য কিছু একটা নিতে। আগে দেখি, নাহলে পরে নিব, যাওয়ার সময় নিব। এখন দেখো, যেহেতু রোড ক্রস করে ফেলছি, এখন দেখে যাই, যাওয়ার সময় নিয়ে যাব না। তো অ্যাজ ইউজুয়াল আগে আমরা প্রাইমার্কে ঢুকলাম। সুন্দর পার্পল দেখি। ও এটা অ্যাশ, অ্যাশ তোমরা আছে? পার্পল অ্যাশ। আর এগুলো নিতে হবে।
এই যে আমাদের শপিং হতে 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 এই পর্যন্ত আরও আছে, মানে আমরা শপিংয়ে আসলে আমাদের শপিং শেষই হয় না। এই যে আমাদের কেনাকাটা চলছে, এখন যাচ্ছি সুমনের জন্য কিনতে। আজকে আমাদের 3 জনের কেনাকাটা হলো না, তোমার স্টিল হয় নাই। সো লেটস সি তুমি কি নাও। এখন পর্যন্ত এই হচ্ছে আমাদের কেনাকাটা, 1 বস্তা। এখানে আছে আমাদের বাবুর কাপড় চোপড় অনেক কিছু, আহা, আমারও আছে তোমারও আছে। হ্যাঁ 3 জনের শপিং। সে খুব এক্সাইটেড বেবির শপিং নিয়ে। চলো, তো আমাদের প্রাইমার্ক প্লাস হচ্ছে মাতালান 2 জায়গা থেকেই আমাদের শপিং ডান। এখন আমরা উইলকোতে যাচ্ছি, মানে যেই কাজের জন্য আসলে মেইনলি মূলত এসেছি, আসছি আমরা উইলকোর জন্য, কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না। প্রাইমার্কে জাস্ট বাবুর একটা ড্রেস চেঞ্জ করার একটা প্ল্যান ছিল, তাতেই এত টাকা ধরা না। তো প্রাইমার্কে ঢুকলাম। ঢোকার পর গতানুগতিক যেটা হয় ওই যে কেনাকাটি করতেছি। একটা বড় একটা ব্যাগ নিতে হয়েছে, সো বুঝতে পারতেছেন। বুঝতেই পারতেছেন আজকে সুমন ভাইয়ের অবস্থা। তারপর এখান থেকে গেলাম মাতালানে, জাস্ট বাবুর একটা নিব, কি জানি বলে স্লিম স্যুট না, স্লিপ স্যুট হ্যাঁ ওইখানে আবার জরিমানা। জরিমানা। এখন জোরে যাই উইলকোতে যাচ্ছি, আর কোনো জরিমানা হবে না। বলে যে কি আছে জানি না, যাই কেন সব মিটে গেছে? চলো যাই। আসলাম উইলকোতে। হ্যাঁ এগুলোর কথা বলছি। এখানে এই যে 3টে ড্রয়ার 4টে ড্রয়ার। এই যে আমাদের কেনাকাটা শেষ আজকের মতে। এই যে সুমন ভাইয়ের অবস্থা। আর অবস্থা এখন আমরা বাসা দিকে যাচ্ছি, বাসার দিকে যাব, বাসের জন্য ওয়েট করছি। তো এখন সন্ধ্যা 6:30 বাজে। বাস থেকে নেমে একটু ভাইয়ের বাসায় গিয়েছিলাম, সো ওই বাসায় কিছুক্ষণ রেস্ট করলাম। লামিয়া লিহান ওদের সাথে টাইম স্পেন্ড করলাম। তো মাত্র বের হলাম, বাসায় যাচ্ছি। এই যে সুমন ভাই আর সাথে তার ছেলের শপিং, আর ভাবি লাল শাক দিয়ে দিয়েছে ফ্রেশ। তো আর নেক্সট কোনো ব্লগে আমি কি কি শপিং করলাম আমাদের নতুন অতিথির জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে আর দেখতে বোরিংও লাগবে। সো দেখি নিউবর্ন বেবির শপিং হল ব্লগ নিয়ে আসবো। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমার জন্য এখন একটু দোয়া করবেন সবাই বেশি বেশি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।